হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো তা হচ্ছে অনেক পপুলার একটা প্রোডাক্ট, RM 512 বা রিম্যাক্স 512। আপনারা দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা আমি সামনে রেখেছি আপনাদের। RM 512 এটা অত্যন্ত জনপ্রিয় একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা বেসিক্যালি যারা লো বাজেটের ভিতরে গেমিং ইয়ারফোন চান তারা এটাকে সবথেকে বেশি প্রিফার করে থাকেন, কারণ এটার বেস কোয়ালিটি অত্যন্ত ভালো এবং এটার যে ওয়্যারটা সে ওয়্যারটা যদি আমরা এখানে ফিচার্সে দেখি তাহলে আমরা দেখতে পাই যে এটা 1.2 মিটার, মানে মোটামুটি প্রায় 3.5 ফিটের মতন তার, যেটা অ্যাকচুয়ালি আমাদের ইউজের জন্য রেগুলার ইয়ারফোনগুলো থেকে সামান্য কিছুটা বড়। সে কারণে এটাকে অত্যন্ত বেশি প্রিফারেন্স দেওয়া হয় গেমিংয়ের জন্য। সো যারা লো বাজেটের ভিতরে হাই বেজের ইয়ারফোন চান বা গেমিং ইয়ারফোন চান তারা এটাকে সব থেকে বেশি প্রিফার করে থাকেন। অ্যান্ড অনেকে আমাদেরকে বলেন যে আমাদের শপে জিনিসটার বা RM 512 দামটা একটু বেশি। তো সেই ক্ষেত্রে যে কথাটা একটু অ্যাড করবো সেটা হচ্ছে যে আমাদের শপ থেকে আমরা যে RM 512টা আপনাদেরকে দেই সেটা একদম অরিজিনাল একটা RM 512। আপনারা দেখবেন যে এখানে এই যে দেখেন একটা হলোগ্রাম আছে, একটা কিউআর কোড আছে। এই দুইটা জিনিস থাকাটাই হচ্ছে যে এটা যে RM 512 অরিজিনাল তার প্রুফ। হ্যাঁ, আপনারা যেগুলো বাজার থেকে হয়তো বা 120 টাকা বা 130 টাকাতে নিতে পারেন, অনেকে এসে পেজে নক করেন and বলেন, তাদেরকে আমি বলবো যে তারা চেক করবেন যে এই হলোগ্রাম এবং এই বারকোডটা আছে কি না। যদি এটা না থাকে তবে এটা কিন্তু নকল, যেটার এটা থাকবে না সেটা নকল। এবং এটার ব্যাক দুইটা সাইডই ভালো করে খেয়াল করেন, যেগুলো নকল সেই ধরনেরগুলোতে এই সাইডটাই, এই যে ছবি যেটা দেখতে পাচ্ছেন এই সাইডটাই এদিকেও থাকে, কারণ তাদের এই কোনো হলোগ্রাম বা কোনো বারকোড দেওয়া থাকে না। আর এই যে বারকোড আর দুটো আছে, এই দুটো হচ্ছে সবগুলোতেই থাকে মোটামুটি, কিন্তু অরিজিনালি বারকোড আর হলোগ্রাম হচ্ছে এই দুটো। তো এই দুটো থাকলে আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ প্রোডাক্টটা অরিজিনাল আছে। এবং এই প্রোডাক্টটা অরিজিনাল যেটা সেটার দামটা একটু বেশি হয়, কারণ বুঝতেই পারছেন যে এটা কপি প্রোডাক্ট নয়, সো এটা দেশে তৈরি নয় এবং এটার পারফরমেন্স কী সেটা আপনারা ইউজ করলে বুঝতে পারবেন। আর এর সাথে যেটা বলবো যে এটা অ্যাকচুয়ালি আমাদের ইনট্যাক্ট প্রোডাক্ট আছে, আমরা এই প্রোডাক্টগুলো ইন জেনারেলি খুলি না। তো তবুও যদি খুলে দেখাই, তবে দেখতে পাবেন যে এটার ভিতরে আছে 4টা এক্সট্রা বার্ডস আছে। এই 4টা এক্সট্রা বার্ডসের মধ্যে দুটো ছোটো এবং দুটো বড়, এবং তারপরে আছে হচ্ছে তার একটা ভিতরে কার্ড আছে, রিম্যাক্সের দেওয়া একটা কার্ড আছে। অ্যান্ড এই যে ইয়ারফোনটা, সো ইউ ক্যান সি হ্যাঁ যে ইয়ারফোনটা এখানে অবশ্যই রিম্যাক্স লেখা আছে। অ্যান্ড এটার বিল্ড কোয়ালিটি অত্যন্ত ভালো এবং এটার যে ডিজাইনটা অ্যাকচুয়ালি অ্যাপ্রিসিয়েটিং একটা ডিজাইন, আমার অত্যন্ত পছন্দ। সো এখানে সুইচ আছে মিডিলে, কল রিসিভ করা বা কাটার জন্য, গান মিউট পজ করার জন্য কাজে লাগে। অ্যান্ড এখানে মাইক্রোফোন আছে। সো এটাই হচ্ছে রিম্যাক্স 512 অরিজিনাল প্রোডাক্ট। যারা আপনারা নিতে চান তারা এটা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। অ্যান্ড এটা অ্যাকচুয়ালি গেমিংয়ের জন্য, অ্যান্ড যারা লো বাজেটের ভিতরে হাই বেস ইয়ারফোন চান তাদের জন্য প্রিফারিং। সো থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং দ্য ভিডিও। অ্যান্ড আপনারা আমাদেরকে অর্ডার করতে পারেন আমাদের পেজে। আমাদের পেজের নাম FB টু হ্যান্ড। আপনারা যারা কালেক্ট করতে চান আমাদের কাছ থেকে তারা অবশ্যই কালেক্ট করবেন। অ্যান্ড আপনারা শিওর থাকতে পারেন যে আমরা আপনাকে অথেন্টিক প্রোডাক্টই দিব। আমরা আপনাকে কখনোই কোনো প্রোডাক্ট অথেন্টিক বলে কপিটা দিব না। আমরা যদি কোনো প্রোডাক্ট আপনি কপি নিতে চান দেন সেক্ষেত্রেও আমরা প্রিফার করব আপনি কপিটা নিতে পারেন, কিন্তু আমরা আপনাকে বলে দিব যে এটা কপি। আমরা কখনোই আপনাকে অরিজিনাল বলে বা অরিজিনালের দামে ডুপ্লিকেট প্রোডাক্ট দেবো না। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং দ্য ভিডিও।